হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখো আমরা আজকে আসলাম বাড়ির সাইডে নরবর সুন্দর সুন্দর গাড়ি নিয়ে আমরা এখন চললাম আমাদের নিউ টয়েস কালেকশন। দেখো ওয়াও, সুন্দর সুন্দর গাড়ি, অনেক বিউটিফুল গাড়িগুলো, খুবই স্পিডে যাচ্ছে। দেখো ওয়াও, দেখো মন নিচ্ছে। সামনে হয়তো আমরা পেয়ে যাব সুন্দর সুন্দর অ্যানিমাল। ও গাইস, দেখো গাইস কত সুন্দর সুন্দর অ্যানিমাল গাইস, দেখো ওয়াও। তো এখন এই অ্যানিমালগুলো আমরা একটা একটা কালেক্ট করবো। দেখো ওয়াও, দেখো বেশ সুন্দর অ্যানিমাল। চিংড়ি মাছকে বাংলায় আমরা যেটা বলি ইয়েলো কালার এবং রেড কালার, অনেক সুন্দর। তো এটা আমরা উঠালাম। তারপর আমরা নেব সুন্দর একটা ডাইনোসর, অনেক সুন্দর। ইয়েলো কালার অ্যান্ড গ্রিন কালারের কম্বিনেশনে ভেরি নাইস অ্যান্ড বিউটিফুল। তো এটা আমরা নেব রেড কালার গাড়িতে। দেখো অনেক সুন্দর দেখাচ্ছে, ভেরি নাইস। অ্যান্ড এখানে আর একটা বড় অ্যানিমাল নিব, সেটা হচ্ছে এই দেখো সুন্দর একটা সাদা কালারের বিয়ারকে, দেখো হা করে আছে, অনেক সুন্দর। তো এটা আমরা এই গাড়িতে উঠালাম। তারপর আমরা যাব ওই যে সিলভার কালার গাড়িতে। তো এই গাড়িতে আমরা উঠাবো প্রথমে এই দেখো সুন্দর একটা ফিশ, ইয়েলো কালারের ফিস্ট, ইলেকট্রিক্যাল ফিস্ট। তো এই গাড়িটা উঠালাম আমরা। তারপর উঠাবো দেখো সুন্দর একটা কুমিরকে, পার্পল কালার, সরি এটা হচ্ছে টার্টল কালারের কুমির, অনেক সুন্দর। তো এটা আমরা উঠালাম। তারপর আমরা উঠাবো লাস্ট গাড়িতে আর তিনটা অ্যানিমাল আছে আমাদের। তো এই তিনটা অ্যানিমালের মধ্যে প্রথমে আমরা উঠাবো দেখো ইয়েলো কালারের ঘোড়াকে, অনেক সুন্দর অ্যান্ড কিউট। ঘোড়াটা দেখো কত স্মুথ অ্যান্ড রানিং অবস্থায় আছে। তো এই ঘোড়াটা এখানে উঠাবো। তারপরে উঠাবো আমরা এই সুন্দর একটা কাউকে। লাস্ট দুইটা উঠাবো দেখো এখানে একটা পাকনাল একটা ডাইনোসর, অনেক সুন্দর, পিঙ্ক কালারের অ্যান্ড পার্পল কালারের। তো এটা আমরা উঠালাম। দেখো অ্যানিমালগুলো আমাদের উঠানো হয়ে গেল। তো এগুলোকে আমরা অ্যানিমাল হোমে নিয়ে যাব। দেখো গাইস, আমাদের অ্যানিমালগুলো উঠানো হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি অ্যানিমাল হোমের উদ্দেশ্যে। দেখো একদম বালি রাস্তার ভিতরে আমাদের নরবরি গাড়িগুলো যাচ্ছে অনেক সুন্দর সুন্দর করে। ওয়াও।